हेलो स्टूडेंट्स, लास्ट क्लासे हमरा एबनॉर्मल कॉलिगेटिव प्रॉपर्टी एवं वेंट ऑफ फैक्टर नहीं आलोचना शुरू कर चिलाम और शेषे हमरा दुई एक टा कंपाउंडर आई एर वैल्यू कीवावे बेर करते हैं सही टा कैलकुलेट करा चेष्टा कर चिलाम। आज के हमरा एकांत के कंटिन्यू कोची तब वीडियो शुरू कर आगे बोली जरा एखोनो पर्यंत आमार चैनलटे सबसक्राइब करो नी तुम्हारा अति अवश्य चैनलटे सबसक्राइब करो एवं बेल आइकनटा प्रेस करो जाते करे नोटिफिकेशनगुलो खूब ताड़ाताड़ी पेये जाओ। तो देखो आजकल प्रथम जो प्रॉब्लेमटा आमि एखाने लिखे रेखेछि अलरेडी प्रथम प्रब्लेम थे ये सल्व करार माध्यम एक नतून कि बोल नतुन एक कन्सेप्ट शिखब से ही कन्सेप्ट नहीं और एकटू फार्दार आलोचना करब तरपे आो अन्य एक्साम्पल्सगुलो देख। तो देखो प्रथम बोलते जो 0.004 मोलार Na2SO4 सल्यूशन इज आइसोटोनिक आइसोटोनिक कार साथे एक ग्लुकोज सल्यूशनर संगे खूब भलोक लक्ष्य करो सोडियम सालफेट सल्यूशन जो कन्सनट्रेशन और ग्लुकोज सल्यूशन जो कन्सनट्रेशन आलदा हमें एर आगे जदि दुटो सल्यूशन परस्पर संगे आइसोटोनिक है तर मैं पाई वन इक्वल टू पाई टू है एन पाई वन मान हे कि सी वन आर टी हमारे फर्मूला डिराइव कर जे सी वन और सी टू टा इक्वल है एवं तक ये सी वन इक्वल टू सी टू ये तक ही जख दुटोई सल्यूशन नॉन एसोसिएटिव बा नॉन इलेक्ट्रोलाइट किंतु एखाने Na2SO4 टा इलेक्ट्रोलाइट सेई कारणे एखाने एदेर कन्सेंट्रेशन टा आलादा हवा सत्त्वेओ एरा आइसोटोनिक होते पेरेछे। आमी ओटा बोलेछिलाम जे सी वन इक्वल टू सी टू हय ना जदि कोनो एकटा बा दुटोई जदि डिसोसिएटिव बा एसोसिएटिव हय ताहले एखन एर क्षेत्रे आमरा कि करब देखो आमरा आगेर दिनई फर्मूला शिखलाम जे आमरा एकटा आई इंट्रोड्यूस करब आई ताईटा होच्छे जे वेंट ऑफ फैक्टर ताहले एखाने आमी सी वन लिखेछि एटा एटा आमी आमी वनटाके आमी धरछि सोडियम सालफेट और टूटाके आमी धरछि ग्लुकोज सल्यूशन ताहले एटाके आमी आई वन बोलबो और एखाने आमी बोलबो आई टू ताहले आमार आसले जेटा इक्वल हबे सेटा होच्छे आई वन सी वन इक्वल टू आई टू सी टू वेरि वेरि इम्पोर्टेंट ठीक आछे। एबार ग्लुकोज सल्यूशनर आईयर भैल्यू तो वन सूतरा ओटा लिखब ना ओखाने वन लिखब और यही आईटा बार करते हैं 0.004 देवा आछे देखो सो दिस इक्वल टू वन इंटू 0.01 ताहले एखान थेके आमरा आई वनर भैल्यू कत पाच्छी 0.01 और 0.004 ताहले कत होच्छे बोलो तो एटा एटा होये गेलो कत 25 ताई तो 2.5 रादर 2.5 হয়ে গেল। এখন আমাদের কোশ্চেন হচ্ছে যে হ্যাঁ ক্যালকুলেট ভ্যালু অফ আই আর বলেছে যে ডিগ্রি অফ ডিসোসিয়েশন তাহলে ডিগ্রি অফ ডিসোসিয়েশনের ফর্মুলা হচ্ছে আই মাইনাস ওয়ান বাই এন মাইনাস ওয়ান এন কীভাবে বের করব এন হচ্ছে নাম্বার অফ পার্টিকেল যতগুলো পার্টিকেলে ডিসোসিয়েট করছে তাহলে এখানে সোডিয়াম আছে দুটো আর সালফেট আছে একটা তাহলে এন হচ্ছে তিন তাহলে থ্রি মাইনাস ওয়ান আর এখানে 2.5 মাইনাস ওয়ান सो दिस इक्वल टू 1.5 बाय 2 1.5 बाय 2 माने 0.75 ताले आमरा बोलबो जे डिग्री अफ डिसोसिएशन होच्छे 75% ठीक है। ये होच्छे आमादेर आंसर किन्तु एखान थेके आमरा नतून जे कन्सेप्ट शिखलाम सेटा होच्छे जे दुटो सल्यूशन जदि आइसोटोनिक हय ताहले तादेर आई वन सी वन इक्वल टू आई टू सी टू हबे अर्थात ये आई इंटू सी ये प्रोडक्टटा आमादेर কাছে খুব গুরুত্বপূর্ণ এইটার ভ্যালু আমাদেরকে দেখতে হবে। এখন যেটা একটু আগে বলছিলাম আমরা যে এই প্রবলেমটা সলভ করার মাধ্যমে আমরা নতুন একটা কনসেপ্ট শিখব তো সেটা হচ্ছে আর কিছুই না এই আইসিটা আর কি আই ইনটু সি। এখন আমরা আমাদের সুবিধার্থে ওটা মুছছি উপরেরটা পরবর্তী প্রবলেমটা করার আগে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে আমাদের সুবিধার্থে আমরা এই আই ইনটু সি এটাকে আমরা বলবো এটাকে আমরা বলবো अच्छा इटा के आमरा बोलबो इफेक्टिव कन्सेंट्रेशन ठीक है इफेक्टिव कन्सेंट्रेशन बा सी सी फॉर कन्सेंट्रेशन ब्रैकेटे ईएफएफ इफेक्टिव सो दिस इक्वल टू आई इंटू सी ठीक है कन्सेंट्रेशन अर्थात मोलारिटी तार संगे आमरा आई के मल्टीप्लाई करबो ताहले आमरा जेटा पाबो सेटा होच्छे इफेक्टिव कन्सेंट्रेशन। এটা খুব গুরুত্বপূর্ণ কেন গুরুত্বপূর্ণ দেখো
একটা এক্সাম্পল দিই। দেখো এই কোয়েশ্চেনটা বলছে অ্যারেঞ্জ দ্য ফলোয়িং অ্যাকোয়াস সলিউশনস ইন ডিক্রিজিং অর্ডার অফ অসমোটিক প্রেশার। প্রত্যেকটা সলিউশনের অসমোটিক প্রেশারের ভ্যালু বের করতে বলেছে এবং ডিক্রিজিং অর্ডারে সাজাতে বলেছে। এই ধরনের কোয়েশ্চেনটা খুব কমন পরীক্ষাতে, মানে বোথ এন্ট্রান্স অ্যান্ড বোর্ড এক্সাম, এন্ট্রান্সে খুবই কমন, বিশেষ করে নিট পরীক্ষাতে এই ধরনের কোয়েশ্চেন খুব আসে। এরকম চারটে সলিউশন দিয়েছে। দেখো অসমোটিক প্রেশারের ভ্যালু, অসমোটিক প্রেশারের আমরা ফর্মুলা কী দেখলাম, পাই ইকুয়াল টু আই ইন্টু সি ইন্টু আর টি। এখন টেম্পারেচার দেয়নি, টেম্পারেচার দেয়নি মানে সবার টেম্পারেচার একই সেটা ধরে নিচ্ছি আমরা। আর এর আগে আমরা বলেছিলাম যে যদি পাই মানে অসমোটিক প্রেশারের ভ্যালু বের করতে দেয় কিন্তু টেম্পারেচার দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা টেম্পারেচারটা 300 কেলভিন বা 27 ডিগ্রি সেলসিয়াস ধরে নিই, নিয়ে ক্যালকুলেশন করি। কিন্তু এখানে 27 ডিগ্রি ধরার মানে ক্যালকুলেশন করারই আমাদের কোনো দরকার নেই। কেন? কারণ টেম্পারেচার যদি সবার সেম হয় তাহলে এই ফ্যাক্টরটা সবার জন্যই কনস্ট্যান্ট, এটাকে আমি আউট করে দিচ্ছি। তাহলে ফাইনালি পাই ভ্যারিজ উইথ সেই আই ইন্টু সি মানে এফেক্টিভ কনসেন্ট্রেশন, রাইট? তাহলে প্রত্যেকটা সলিউশনে যদি আমি আই সি বের করি তাহলেই আমি কম্পেয়ার করতে পারবো। এখন আই মানে হচ্ছে, দেখো এখানে আবার আলফার ভ্যালুও বলে দেয়নি, আলফা মানে ডিগ্রি অফ ডিসোসিয়েশন বলে দেয়নি, মানে সবার 100% আয়োনাইজেশন হচ্ছে, সুতরাং আলফা ওয়ান, সুতরাং এন ইকুয়াল টু আই ম্যাক্স। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে এন যত হবে সেটাই হচ্ছে আই ইন্টু সি। তাহলে দেখো আমি যদি আই ইন্টু সি ভ্যালু বের করতে যাই, চারটে সলিউশন আছে এবিসিডি, তাহলে পাই এ এর ক্ষেত্রে কত হচ্ছে, আই হচ্ছে কত, দুটো পটাশিয়াম আর একটা কমপ্লেক্স আয়ন, তাহলে তিন হচ্ছে এন, তাহলে এন থ্রি মানে আই ও থ্রি, তাহলে 3 × 0.1 মানে 0.3 হয়ে গেল আই ইন্টু সির ভ্যালু। পাই বি এর জন্য কত হচ্ছে, গ্লুকোজের তো আই হচ্ছে 1 কারণ ডিসোসিয়েশন বা অ্যাসোসিয়েশন হয় না, ইন্টু 0.3 তার মানে 0.3। আচ্ছা পাই সি কত হচ্ছে, আচ্ছা একটা ক্যালসিয়াম আর দুখানা নাইট্রেট, তাহলে 3টে, আই ইকুয়াল টু 3 আর 0.2 মানে 0.6। আর পাই ডি, ডিতে দেখো কেসিএল তার মানে দুটো পার্টিকেল, তাহলে 2 × 0.4 মানে 0.8। ঠিক আছে দেখো দুটো সেম হয়ে গেছে এখানে, ঠিক আছে যা ভ্যালু দিয়েছে আমাদের এরকম এসছে, কিছু করার নেই। তাহলে আইসির ভ্যালু যত বেশি তত পাই বেশি, তাহলে সব থেকে বেশি অসমোটিক প্রেশার কার, এই যে ডি এর, তারপরে হচ্ছে সি এর, মানে আচ্ছা তাহলে আমাদের অপশান অপশান হিসাবে লিখি আনসার, তাহলে ডি, তারপরে সি আর এ আর বি তো ইকুয়াল, এই হচ্ছে আমাদের ডিক্রিজিং অর্ডার। ঠিক আছে তাহলে আমরা বেসিক্যালি কী করলাম, আই সি ক্যালকুলেট করলাম এবং অসমোটিক প্রেশার আমরা কম্পেয়ার করলাম। এখন অসমোটিক প্রেশার ছাড়াও বাকি যে প্রপার্টিগুলো আছে কোলিগেটিভ প্রপার্টিগুলো সেইগুলোরও এরকম এই সেম টাইপ কোয়েশ্চেন, ডিক্রিজিং অর্ডার অফ অসমোটিক প্রেশার না বলে ডিক্রিজিং অর্ডার অফ ডেল্টা টিবি, মানে বয়েলিং পয়েন্টের এলিভেশন কতটা হচ্ছে সেই অনুযায়ী সাজাও, ফ্রিজিং পয়েন্ট ডিপ্রেশন এর ভ্যালু অনুযায়ী সাজাও, আর এলভিপির ভ্যালু অনুযায়ী সাজাও, এরকম কোয়েশ্চেন আসতে পারে। প্রত্যেক ক্ষেত্রেই আমরা কী করবো, আই ইন্টু সি ক্যালকুলেট করবো। কেন? দেখো একটা কোয়েশ্চেন তোমাদের মাথায় আসতে পারে, সেটা হচ্ছে যে এলিভেশন ইন বয়েলিং পয়েন্ট আর ডিপ্রেশন ফ্রিজিং পয়েন্ট, এই দুটোতে আমরা মোলারিটি ব্যবহার করি। এখানে আই সিতে সি তো হচ্ছে মোলারিটি, তো ওখানে মোলারিটি আর আর এলভিপিতে মোল ফ্র্যাকশন, এইগুলো ব্যবহার করি। তাহলে আমরা এই এই ক্যালকুলেশনটা করে কী করে সলিউশানে আসতে পারবো, আসতে পারবো তার কারণ হচ্ছে যে সবকটাই আলটিমেটলি কনসেন্ট্রেশন টার্ম। এবার একটা ধরো সলিউশান আছে, সেখানে আমি সলিউশানে একটা নির্দিষ্ট কনসেন্ট্রেশন আছে, সেখানে আমি আরও কিছু পরিমাণ সলিউট বা দ্রাবক মেশালাম, যদি মেশাই তাহলে কনসেন্ট্রেশন বাড়বে, মোলারিটি বাড়বে, অ্যাট দ্য সেম টাইম মোলারিটি বাড়বে এবং সলিউটটার মোল ফ্র্যাকশনও বাড়বে। সুতরাং সবগুলোই তো পরস্পরের সঙ্গে মানে কী বলবো প্রপোর্শনাল, সমানুপাতিক সম্পর্কের মধ্যে আছে। তাহলে যদি সলিউশনের সিটে যদি মোলারিটি হয় তাহলে মোলারিটি যদি বাড়ে তাহলে মোলারিটিও বাড়বে। সুতরাং এই ফ্যাক্টরটার উপরে বেস করে আমরা সবকটা কোলিগেটিভ প্রপার্টিরই এইরকমভাবে কম্প্যারিজন আমরা করতে পারবো। ঠিক আছে তাহলে আমরা একটা জিনিস এখান থেকে বলতে পারি, সেটা হচ্ছে যে দেখো এটি যদি মুছে দিই ডাস্টারটা, আমরা একটা জিনিস বলতে পারি যে যে কটা আমাদের আছে কোয়ালিগেটিভ ধর্ম, আর এলভিপি, ডেল্টা টিবি, ঠিক আছে ডেল্টা টিএফ, পাই, এই সব কটাই হচ্ছে ভ্যারিজ উইথ আইসি। ঠিক আছে
এই সবকটাই ভ্যারিজ উইথ আইসি হবে। তার মানে আচ্ছা এখানে আরও একটা জিনিস আমাকে বলতে হবে, সেটা হচ্ছে যে এখন এইগুলোর পাশাপাশি এরকমও কম্পারিজন থাকতে পারে যে আরএলভিপি মানে কি, মানে সলভেন্টের পি নট মাইনাস পি বাই পি নট, তাহলে ওইখানে যে পিটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে সলিউশনের ভেপার প্রেশার। এখন এইরকম চারটে অপশান দিয়ে সলিউশনের ভেপার প্রেশারের ডিক্রিজিং বা ইনক্রিজিং অর্ডারে সাজাও, এটাও আসতে পারে। সলিউশনের বয়লিং পয়েন্ট টিবি ড্যাশ তার অর্ডারে সাজাও, সেটাও আসতে পারে। বা সলিউশনের ফ্রিজিং পয়েন্ট টিএফ ড্যাশ এটারও অর্ডারে সাজাতে বলতে পারে। তাহলে সেইগুলোর ক্ষেত্রে আমরা কী করব দেখো, সেক্ষেত্রে দেখো টিবি ড্যাশ মানে সলিউশনের বয়লিং পয়েন্ট দিস ইকুয়াল টু আমরা জানি ডেল্টা টিবি প্লাস টিবি, ঠিক আছে। তাহলে দেখো ডেল্টা টিবির ভ্যালু যদি বাড়ে, আইসি বাড়লে তো ডেল্টা টিবি বাড়ছে, মানে ডেল্টা টিবির সঙ্গে টিবি ড্যাশটা কীরকমভাবে রিলেটেড, যে ডেল্টা টিবি যদি ইনক্রিজ করে তাহলে টিবি ড্যাশও ইনক্রিজ করবে, ঠিক আছে। তাহলে যদি কোনো সলিউশনের এরকম চারটে সলিউশন দিয়ে দেয় যে এই সলিউশনগুলোর মধ্যে কার বয়লিং পয়েন্ট ম্যাক্সিমাম, কোন সলিউশনের বয়লিং পয়েন্ট ম্যাক্সিমাম, তাহলে শুধু আইসি বের করলেই হবে। তার মানে আইসির সঙ্গে এটা যেমন সমানুপাতিক এটাও একই রকম হবে। আরেকটা জিনিস দেখো টিএফ ড্যাশ, টিএফ ড্যাশের ফর্মুলা কী ছিল, ফ্রিজিং পয়েন্ট অফ সলভেন্ট মাইনাস ডেল্টা টিএফ। এইবার দেখো টিএফ ড্যাশ আর ডেল্টা টিএফ এবার কিন্তু সমানুপাতিক হচ্ছে না, এর সামনে নেগেটিভ সাইন চলে এসছে। তার মানে টিএফ ড্যাশের ভ্যালু যদি বাড়ে তাহলে, সরি, ডেল্টা টিএফের ভ্যালু যদি বাড়ে তাহলে টিএফ ড্যাশের ভ্যালু কমে যাবে, উল্টোটা। একই কথা প্রযোজ্য যদি আমরা বলি যে ভেপার প্রেশার অফ সলিউশন, এই যে পি জিরো মাইনাস পি বাই পি জিরো, হ্যাঁ, এর মধ্যে এই যে পিটা, এই পিটা হচ্ছে, এই পিটা হচ্ছে কি, সলিউশনের ভেপার প্রেশার। তাহলে এই টোটাল টার্মটাই তো হচ্ছে আরএলভিপি। আরএলভিপি যদি বেড়ে যায় আইসির সঙ্গে, বা নর্মালি আরএলভিপি যদি বাড়ে, এই টোটাল টার্মটা যদি বাড়ে, তাহলে পি এর আগে তো মাইনাস এনেছে, তাহলে পি কমবে, তো তাহলে এটা যখনই বাড়বে তখন পিটা কমে যাবে। পি মানে কি, ভেপার প্রেশার অফ সলিউশন, লিখে দিতে হবে একবার, ভেপার প্রেশার অফ সলিউশন, ঠিক আছে। তাহলে দেখো চারটে যে কলিগেটিভ প্রপার্টি আছে, ডেল্টা টিবি, ডেল্টা টিএফ, আরএলভিপি, এই তিনটে আমি এখানে ইলাবোরেট করলাম, এবং আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে এই তিনটে কলিগেটিভ প্রপার্টির ভ্যালু যদি বাড়ে তাহলে একমাত্র সলিউশনের বয়লিং পয়েন্ট বাড়ছে, কিন্তু সলিউশনের ফ্রিজিং পয়েন্ট বা সলিউশনের ভেপার প্রেশার কমে যাচ্ছে, বাকি সবাই বাড়ছে, এটা বাড়ছে আর বাকি, এইগুলো তো কলিগেটিভ প্রপার্টি, এগুলো তো বাড়বেই, ঠিক আছে। তাহলে আমরা এই যে উপরে যে লিস্টটা লিখলাম, এই লিস্টে আমরা আরও দুজনকে অ্যাড করতে পারি, এটা মুছছি, এই লিস্টে আমি আরও দুজনকে অ্যাড করব, কারা কারা, তারা হচ্ছে টিবি ড্যাশ মানে সলিউশনের, টিবি ড্যাশ একটাই আর দুটো না একটা, এদের এটাকে অ্যাড করলাম, এরও ভ্যালু হচ্ছে বাড়বে, আর টিএফ ড্যাশ এবং পি, পি সলিউশন, ভেপার প্রেশার অফ সলিউশন, এই দুটো হচ্ছে ভ্যারিজ উইথ ওয়ান বাই আই ইন্টু সি, ঠিক আছে। এদের ভ্যালু হচ্ছে কমে যাবে যদি আইসির ভ্যালু বাড়ে, বোঝানো গেল। এইগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে একটা জিনিস মনে রাখবে যে কোয়ালিগেটিভ প্রপার্টির ভ্যালু বাড়বে কার উপরে ভিত্তি করে, আই ইন্টু সি, সেখানে কোয়ালিগেটিভ প্রপার্টিগুলোর সঙ্গে সলিউশনের সলিউশনের বয়লিং পয়েন্টটাও থাকবে, আর বাকি সলিউশনের ফ্রিজিং পয়েন্ট আর সলিউশনের ভেপার প্রেশার তারা কমবে। এবার দেখো এইগুলোর উপর বেস করে আর দুই একটা প্রবলেম দেখো। দেখো একই রকম অঙ্ক, চারটে সলিউশন দেওয়া আছে, আমি কোনো কোয়েশ্চেন এখানে লিখিনি, কোয়েশ্চেনটা যা খুশি আসতে পারে, যে এদেরকে পাই এর যা ভ্যালু, অসমোটিক প্রেশারের ভ্যালু, সেই ভ্যালুর সঠিক ক্রমে সাজাও, চারটে কোয়ালিগেটিভ প্রপার্টি যে কোনো একটা বলতে পারে, বা যেগুলো বললাম যে সলিউশন, আই মিন ভেপার প্রেশার অফ সলিউশন, বয়লিং পয়েন্ট অফ সলিউশন, ফ্রিজিং পয়েন্ট অফ সলিউশন, সব কটারই ইনক্রিজিং বা ডিক্রিজিং অর্ডারে এদেরকে সাজাতে বলতে পারে। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে আইসি বের করা। তাহলে দেখো এক নম্বরটা হচ্ছে
সলিউশন এ বি সি ডি চারটে, আর প্রত্যেকটার আই ইন্টু সি কত দেখো, এটা হচ্ছে আই মানে কত দুই, কারণ দুখানা পার্টিকেল ইন্টু 0.1, এটার দেখো কত তিনটে পার্টিকেল ক্যালসিয়াম ক্লোরাইডে, তাহলে 3 × 0.05 তার মানে কত 1.5, তারপরে এটার দেখো কত হচ্ছে 3 আর 1 = 4, তাহলে 4 × 0.04 1.6, আর এটা হচ্ছে চারটে পার্টিকেল আবারও FeRCl3 0.03 তার মানে 1.2, আমরা আইসি পেয়ে গেলাম। এবার আইসি যেই পেয়ে গেলাম তাহলে আমরা কী বলতে পারি যে দেখো RLVP, ঠিক আছে, চারটেই কলিগেটিভ প্রপার্টি লিখে দিচ্ছি, ডেল্টা টিবি ডেল্টা টিএফ পাই এবং তার সঙ্গে সলিউশনের বয়লিং পয়েন্ট, এই সবকটারই ভ্যালু কী হবে, এরা সবাই হচ্ছে ভ্যারিজ উইথ আই ইন্টু সি, যার ভ্যালু সবথেকে বেশি তাদের এইগুলো সবথেকে বেশি হবে এই ভ্যালুগুলো, তাহলে সি সবথেকে বেশি, তারপরে বি, তারপরে ডি অ্যান্ড ফাইনালি এ, ঠিক আছে। এছাড়া সলিউশনের ফ্রিজিং পয়েন্ট আর ভেপার প্রেশার অফ সলিউশন পি সলিউশন লিখছি, এই দুটোর অর্ডার কী হবে, উল্টো হবে যেহেতু এদের ভ্যালু কমে যায়, ঠিক আছে। আশা করি কোয়েশ্চেনটা বোঝাতে পারছি, এই এইভাবে কোয়েশ্চেন পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। তো এখানে ছোট্ট একটুখানি ক্যালকুলেশন আই ইন্টু সি, সেইটা দিয়েই এই আনসারগুলো হয়ে যাবে, কনফিউজড এখানে হওয়ার কিন্তু কোনো জায়গা নেই। পরেরটা দেখো, দেখো নেক্সট অঙ্কটাও একই রকম, আমরা কী করবো আবারও আই ইন্টু সি বের করবো, তাহলে প্রথমটার জন্য কত হবে দেখো, আই কত, আই ওয়ান, কারণ হচ্ছে ইউরিয়া নন ভোলাটাইল নন ইলেকট্রোলাইট এবং নন অ্যাসোসিয়েটিভ, তাহলে আই ইন্টু সি যদি লিখি তাহলে 1 × 1 তার মানে আইসির ভ্যালু হচ্ছে 1। বি এরটা দেখো, আই কত, দুটো সোডিয়াম একটা সালফেট মানে 3, মানে এন ইকুয়াল টু 3 মানেই তো আই ইকুয়াল টু 3, কারণ আলফার ভ্যালু বলা নেই মানে আলফা 100%, তাহলে 3 × 1.5 তার মানে 4.5। সি এরটা দেখো, আই কত 2, তাহলে 2 × 2। ডি আই হচ্ছে 2 আর 3 = 5, এন ইকুয়াল টু 5 মানে আই ইকুয়াল টু 5 0.05, 5×5 = 25 মানে 2.5। অ্যান্ড ফাইনালি ই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। আমরা দেখবো অ্যাসিডিক অ্যাসিডে একটা এইচ প্লাস আর একটা অ্যাসিডেট, মানে এন ইকুয়াল টু 2, এন যদি 2 হয় তাহলে আই ইকুয়াল টু 2 হবে না, কেন হবে না, কারণ এটা উইক ইলেকট্রোলাইট, ঠিক আছে, এটা কিন্তু উইক ইলেকট্রোলাইট, তাহলে অ্যাট এনি কস্ট এটার 100% ডিসোসিয়েশন হবে না, সুতরাং আই ভ্যালু 2 হবে না, লেস দ্যান 2 হবে, মোর দ্যান 1 বাট লেস দ্যান 2, তাহলে আই এর ভ্যালু যাই হোক না কেন সেটা একটা আনসার্টেন ভ্যালু, একের থেকে বেশি দুয়ের থেকে কম, কনসেন্ট্রেশন এখানে 1 যেহেতু আছে, 1 মোলার যেহেতু আছে, তাহলে ভ্যালুটা আর যাই হোক না কেন আমরা লিখতে পারি যে 1 <I> <2, ঠিক আছে, আই না অ্যাকচুয়ালি আইসি, আই ইন্টু সি, ঠিক আছে, কারণ আই ভ্যালুটাও তাই, আই ভ্যালুটাও তাহলে এখানে লিখে দিই যে 1 <I> <2, এইটার সঙ্গে যদি আমরা 1 গুণ করি তাহলে আই ইন্টু সি আমাদের 1 বেশি এবং 2 কম, এইরকম অবস্থাই থাকবে। এইবার আমরা কী করতে পারি, এদেরকে সাজাতে পারি আবারও, তাহলে যে কটা কলিগেটিভ প্রপার্টি আছে চারটেই, যেমন হচ্ছে কি RLVP ডেল্টা টিবি ডেল্টা টিএফ অসমোটিক প্রেশার, আর তার সাথে এটা মুছে দিলাম, তার সাথে হচ্ছে সলিউশনের বয়লিং পয়েন্ট, তাহলে এদের অর্ডারটা কী হবে, আইসির ভ্যালুর অর্ডারে হবে, সবথেকে বেশি কার আইসি আছে দেখো বি এর, তারপরে 4.5 পরে 4 সি, তারপরে 2.5 হচ্ছে ডি এর, ডি এর পরে দেখো ই হবে, আর ফাইনালি এ সবথেকে কম হবে, ঠিক আছে, কারণ ই এর ভ্যালু তো 1 বেশি এবং 2 কম, তাহলে এইটা যদি এই কটা প্রপার্টির যদি অর্ডার হয় এরকম তাহলে
TF ড্যাশ আর আরেকটা কি বললাম ভেপার প্রেসার অফ সলিউশন এদের অর্ডারটা উল্টো হবে A E D C B ঠিক আছে আশা করা যায় বোঝানো গেল এরকম আরও একটা প্রবলেম আমি দেব সেটা তোমরা বাড়িতে করবে তারপরের প্রবলেমটা মানে দুটো প্রবলেম একসঙ্গে লিখছি সেকেন্ড প্রবলেমটা আমরা এখানে করবো এখন দেখো আগের মতোই এই হোমওয়ার্কটা বাড়িতে করবে কী আছে এখানে চারটে সলিউশন আছে অ্যারেঞ্জ দিস একুয়াস সলিউশন ইন কারেক্ট অর্ডার অফ এসব কোয়ার্টার কারেক্ট অর্ডারে সাজাতে হবে এখন এখানে মোলারিটির বদলে পার্সেন্ট ডাব্লিউ বাই ভি দেওয়া আছে পার্সেন্ট ডাব্লিউ বাই ভি থেকে মোলারিটিতে নিয়ে যেতে গেলে কী করতে হয় যত দেওয়া আছে পার্সেন্ট ডাব্লিউ বাই ভ্যালু যদি এখানে টেন দেওয়া থাকে দ্যাট মাছ ইন্টু টেন বাই মোলার মাস অফ সলিউট মানে পার্সেন্ট ডাব্লিউ বাই ভি ইন্টু টেন বাই এম সলিউট এটা করলে মোলারিটি পাবো তারপর সেই মোলারিটির সঙ্গে আই দিয়ে মাল্টিপ্লাই করবো তারপরে আগের মতোই সাজিয়ে দেবো এই অঙ্কটা এখানে করবো আমরা দেখো 2.59 2 গ্রাম অফ এনএসিএল এটা ডিজলভ করা আছে 100 গ্রাম জলের মধ্যে এখন বলেছি সলিউশনের ভেপার প্রেশার সরি বয়েলিং পয়েন্ট বের করো বয়েলিং পয়েন্ট বের করতে গেলে ডেল্টা টিবি আগে বের করতে হবে তাহলে দিস ইকুয়াল টু আই ইন্টু কেবি ইন্টু মোলারিটি মোলারিটি মানে ডাব্লু টু থাউজেন্ড আর ডাব্লু ওয়ান এম টু তাহলে আই এর ভ্যালু কত বলো তো এখানে এনএসিএল যেহেতু আছে এন ইকুয়াল টু 2 এনএসিএল এর এন যদি 2 হয় আর আলফা কিছু বলারই মানে আলফা 1 মানে 100% ডিসোসিয়েশন তাহলে এন ইকুয়াল টু আই ম্যাক্স তাই তো 2 হয়ে গেল তাহলে 2 ইন্টু কেবি 0.52 আর 2.952 ইন্টু 1000 আর 100 আর এনএসিএল 58.5 ঠিক আছে দেখো দুটো শূন্য কেটে গেল তাহলে এটা 29 হয়ে গেল 10 দিয়ে গুণ করলে 29 এর ডাবল হচ্ছে দেখো এইটা তার মানে এই 10 কেটে গেল আর এটা কেটে গেলো এখানে 2 হয়ে গেল 2 আর 2 আউট হয়ে গেল পড়ে থাকলো 0.52 এখন ডেল্টা টিবি মানে কি টিবি ড্যাশ মাইনাস টিবি তাহলে আমাকে বের করতে বলে যে টিবি ড্যাশ বয়েলিং পয়েন্ট সলিউশন সো দিস ইকুয়াল টু 0.52 পড়ে থাকলো প্লাস টিবি টিবি তো অ্যাকোয়াস সলিউশন তো এনএসিএল সলিউশন এই ওয়াট জলের মধ্যে মানে অ্যাকোয়াস তাহলে এর সঙ্গে 100 এটা 100 যোগ হয়ে গেল তাহলে 100.52 ডিগ্রি সি এটাই হয়ে গেল আমাদের আনসার ঠিক আছে দেখো বড়টাই বলছে 78 গ্রাম ফেনল ইজ ডিজলভড ইন 1 কেজি অফ এ সলভেন্ট হ্যাভিং KF দিয়েছে আর ডেল্টা TF দিয়েছে ক্যালকুলেট পার্সেন্টেজ অফ ফেনল ডাইমেরাইজড ফেনলটা ডাইমার তৈরি করেছে মানে দুটো ফেনলের অণু একসঙ্গে অ্যাসোসিয়েটেড হয়ে গেছে তো সেই ডিগ্রি অফ অ্যাসোসিয়েশনটা বের করতে বলেছে সেটাই হচ্ছে পার্সেন্টেজ অফ ডাইমেরাইজেশন তাহলে যাই হোক যে আমাদের ব্যাপারটা হচ্ছে যে ডেল্টা TF ইকুয়াল টু আই KF এম তাহলে আমাদের আইটা আগে বের করে নিতে হবে না তাহলে আই ইকুয়াল টু কত হবে বলো KF ইন্টু এম KF হচ্ছে কত 14 এম কত এম এর জায়গায় আমরা কী লিখবো এম এর জায়গায় লিখবো ডাব্লু টু ইন্টু থাউজেন্ড আর ডাব্লু ওয়ান হচ্ছে 1 কেজি এম টু কত ফেনল মানে হচ্ছে C6 H5OH এটা হিসাব করলে দেখবে 94 হচ্ছে সো 94 আচ্ছা KF হয়ে গেল এম হয়ে গেল আর ডেল্টা TFটাকে নিচে আনতে হবে ডেল্টা TF কত 7 তাহলে এখান থেকে আমরা আই পাবো ঠিক আছে আই কত পাবো এটা তো আউট হয়ে গেল এটা তো 2 হয়ে গেল এখন 78 আচ্ছা 2টা আর এটা কাটলে কত হবে 4 7 47 উল্টো করলাম নাকি আই তো লেস দেন 1 হওয়া উচিত ডেল্টা TF মানে হচ্ছে 7 বাই হ্যাঁ আমি উল্টো করে দিয়েছি অ্যাকচুয়ালি আই ইকুয়াল টু হয়ে যাবে ডেল্টা TF বাই মানে 7 বাই এ পুরোটা মানে KF হচ্ছে 14 আর ডাব্লু টু হচ্ছে 78 1000 আর ডাব্লু ওয়ানটা উপরে চলে গেল
এম টুটা উপরে চলে গেল 94। হ্যাঁ এবার ঠিক আছে, তাহলে এবার এটা হয়ে গেল 2, এটা হয়ে গেল 47। দেখো কী করে বুঝলাম আমি উল্টো করে দিয়েছি, কারণ আই এর ভ্যালু তো লেস দেন 1 বেরোনোর কথা, যেহেতু ওখানে অ্যাসোসিয়েশন হয়েছে। তাহলে 47 আর এখানে 78, অ্যাপ্রক্সিমেশনে যেতে হবে। 47টাকে বাড়িয়ে 50 করছি, 78টাকে বাড়িয়ে 80 করছি, মোটামুটি একটা কাছাকাছি জায়গায় চলে যাব। 5/8 মানে কত, 0.6, 48, 2, 5, তাই তো, 0.625, এটা হয়ে গেল আমাদের আই। তাহলে এবার আই যদি পেয়ে গেছি, তাহলে এবার আমাকে বের করতে হবে কি, আলফা বের করতে হবে। ফর্মুলা কি, আই মাইনাস 1 1/n-1, তাই তো, অ্যাসোসিয়েশন যখন তাহলে 1/n। তাহলে 0.625, সরি, 0.625-1, তার মানে কত হচ্ছে, 5, 7, 3, এটা বাই 1/n, ডাইমেরাইজ মানে 1/2, মানে 0.5-1 মানে 0.5। তাহলে এটা কত হয়ে গেল, 0.375/0.5, তার মানে 375/500, তাই তো, 5 25 25 দিয়ে কাটলে মানে 20, আর এখানে 17, 17/20, তার মানে 5 দিয়ে গুণ করলে 85, তার মানে আলফা ইকুয়াল টু 85%। এটা ঠিক করলাম, দেখি আর একবার। ঠিক আছে, এটাও তো তাই, ঠিকই আছে, 25 25 25, না এখানটা একটু ভুল হয়েছে মনে হচ্ছে, এটা 5 হবে, তাই না, হুম 5 হলো। তাহলে 15/20 মানে হচ্ছে 75, তাই তো, 0.75, তাহলে আলফা ইকুয়াল টু 75%। হ্যাঁ এইবার ঠিক আছে, হয়ে গেল। পরেরটা দেখো, 0.025 মোলার সলিউশন অফ আ মোনোবেসিক অ্যাসিড। মোনোবেসিক অ্যাসিড মানে এক ক্ষারীয় অ্যাসিড, মানে একটা এইচ প্লাস তৈরি করবে আর একটা অ্যাসিড মূলক তৈরি করবে, মানে দুটো পার্টিকেল তৈরি হবে আর কি। এন ইকুয়াল টু 2, মোনোবেসিক অ্যাসিড মানেই হয়ে গেল এন ইকুয়াল টু 2। ফ্রিজিং পয়েন্ট দিয়েছে, ফ্রিজিং পয়েন্ট দিয়েছে মানে ডেল্টা টিএফ পেয়ে গেলাম, আর কি দিয়েছে, কেএফ দিয়েছে। তাহলে ডেল্টা টিএফ হচ্ছে 0.6, ডেল্টা টিএফ ইকুয়াল টু আই ইন্টু কেএফ ইন্টু মোলালিটি, মোলালিটি এটা মোলালিটিই হবে, এটা একটু কি আছে বুঝতে পারছি না। এটা যদি মোলারিটি দেয়, আর কোনো ডেটা এখানে দেওয়া নেই, তো আমরা মোলারিটি যেটা দেওয়া আছে এখানে, মোলারিটিটাকেই আমরা মোলালিটি ধরে নেব, কারণ ডাইলুট সলিউশনে এটা ধরা যায়, আর এখানে মোলালিটি দেওয়া নেই, সুতরাং এটাকেই ধরতে হবে। সো 0.25, তাহলে এখান থেকে আমি আই পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমি কী করলাম, যে এখানে মোলালিটি আর মোলালিটি সেম, কেন, কারণ এক তো হচ্ছে সলিউশন ইজ ডাইলিউট, আর 2 নম্বর হচ্ছে এটা আমি আগে বোধহয় কোনো এক সময় বলেছিলাম যে যদি মোলালিটি দেওয়া না থাকে তাহলে মোলালিটিটাই ওই মোলালিটি, কারণ আমরা অনেক সময় ভলিউম অফ সলিউশন সেটাকে আমরা ভলিউম অফ সলভেন্ট অর্থাৎ
मास अफ सलभेंट धरे नहीं एर आगे से एक ही बेपार एखे तो देखो आई इक्ुअल टू 0.6 डिवाइडेड बाई 1.86 इंटू 0.025 मैंने 25 और एखे 1000 तेल 40 हो गल एटा 0.6 मान एखे नीचे 10 हलो और एखे एट उठे गए नीचे ऊपर 100 हो गल ये केटे गल 31 31 हो गल और ऊपर हो गल 400 हो गल आई बाबा एत भैलू देखो हमार मन हेखने एक गंडगोल आज कारण ये 10 बेसि हो जाए मोनोबेसिक एसिड जदि है मोनोबेसिक मैं एन इक्ुअल टू 2 मैं आई मैक्स इक्ुअल टू एन इक्ुअल टू 2 होते मैक्सिमाम हाँ एक काज करी हमें ये चेन्ज कर दी हाँ ये 0.25 जदि करी এটা যদি 0.25 করি তাহলে এটা 0.25 হবে মানে নিচে আর একটা 10 মাল্টিপ্লাইড হবে মানে এটা এরকম দাঁড়াবে ব্যাপারটা এইবার তাহলে জিনিসটা কারেক্ট হবে তার মানে 40/31 আর কি এটা হচ্ছে আমাদের আই এর ভ্যালু এটা অ্যাকচুয়ালি কত হয় 1.31 তো তার মানে 9.62 তো 1.29 হয়ে গেল আমাদের আই ভ্যালু আই যদি 1.29 হয় তাহলে বার করতে বলেছে দেখো এবার ডিসোসিয়েশন কনস্ট্যান্ট মানে হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো ডিস ইকুয়াল টু কে সরি আলফা ইন্টু সি স্কোয়ার ডাইলুট সলিউশনের জন্য ঠিক আছে আলফা সি স্কোয়ার হচ্ছে কে এ ভ্যালু তাহলে তাহলে আলফা বের করতে হবে আগে আলফা বের করার জন্য আলফা ইকুয়াল টু i-1 আর n-1 তাহলে 0.29 এটা হয়ে গেল আমাদের আলফা তাহলে কে এ ইকুয়াল টু 0. এটা আমি ভুল লিখলাম এটা আলফা স্কোয়ার সি হবে 0.29 ইন্টু 0.25 ঠিক আছে এইটা হয়ে যাবে আমাদের কে এর ভ্যালু তাহলে কে এর ভ্যালু কত হচ্ছে 0.29 মানে 0.3 যদি ভাবি 0.3 মানে মানে 3 থেকে 9 আর 25 মানে 225 এবারে 1 2 3 4 এইটা হয়ে গেল কে ভ্যালু মানে 2.25 × 10^2 সরি -2 তাহলে এইটা হয়ে যাচ্ছে আমাদের কে এ ঠিক আছে অ্যাপ্রক্সিমেটলি কারণ আমরা 0.29গুলোকে 0.3 ধরে দেয় এর থেকে একটু কম আসবে ভ্যালুটা 2.25 আমরা করেছি ওটা 2.11 কিছু একটা হবে হয়তো তো এই হলো আমাদের প্রবলেম পরেরটা দেখো দেখো বড়টাই বলছে ইন আ স্টাডি অফ অ্যাকুয়াস সলিউশন অফ থোরিয়াম নাইট্রেট ∆Tf এত কেলভিন ইজ অবজার্ভ ফর আ 9.6×10^-3 মোলাল সলিউশন তাহলে সলিউশনের মোলালিটি দিয়েছে কে ∆Tf দিয়েছে আবার এখানে KFO দিয়েছে এবার বলেছে ক্যালকুলেট করতে বলেছে হাউ মেনি আয়েন্স আর প্রেজেন্ট ইন ওয়ান থোরিয়াম নাইট্রেট একটা থোরিয়াম নাইট্রেট মলিকুলের মধ্যে কতগুলো আয়েন আছে তার মানে এন বের করতে বলেছে এন বের করতে গেলে আই দরকার তাহলে ∆Tf মানে হচ্ছে 0.073 ইকুয়াল টু আই ইন্টু কে এফ ইন্টু মোলালিটি 9.6×10^-3 তাহলে আই এর ভ্যালু কত হচ্ছে দেখো আই ইকুয়াল টু 0.073 আর এখানে 9.6×10^-3 এটা যদি উঠে যায় তাহলে এখানে 100 আর এটা যদি উঠে যায় তাহলে এখানে 10^4 তাই তো
সরি 10^3 তাহলে এটা আউট হয়ে গেল আর কি পড়ে থাকে 73 সঙ্গে কিভাবে হবে দেখো 73 অ্যাপ্রক্সিমেশনে যাওয়া ছাড়া উপায় নেই আমরা অ্যাপ্রক্সিমেশনেই যাই ঠিক আছে তাহলে কি করব 73টাকে 75 লিখছি একটু বাড়ালাম আর 9.6টাকে বাড়িয়ে 10 করে দিলাম তাহলে অ্যাডজাস্ট হয়ে গেল মোটামুটি তাই যদি হয়ে যায় তাহলে ব্যাপারটা দাঁড়ালো 750/186 এটা হয়ে গেল আই তো দেখো কত হচ্ছে এটা 4/18 72 হয় তো চার আঠেরো 72 হয় তো 4.4 চার দিয়ে এটা গুণ করলে কথা হবে 2 72 আর 2 74 হ্যাঁ তো 4-এর থেকে সামান্য বেশি আমরা নিয়ারলি ইকুয়াল টু 4 ধরবো কেন কারণ নাম্বার অফ আয়ন যেহেতু বের করতে বলেছে নাম্বার অফ আয়ন তো ফ্র্যাকশানে হবে না কাছাকাছি মানে ইন্টিজারেই হবে সুতরাং যে ভ্যালুটা এখানে আসবে তার নিয়ারেস্ট ইন্টিজার নিতে হবে তাহলে এটা দেখো 4-এর থেকে সামান্য বেশি তাই আই ইকুয়াল টু 4 হয়ে যাবে এইবার যেহেতু এখানে আলফার ভ্যালু কিছু বলে দেয়নি তাহলে এই আই ম্যাক্সটাই হচ্ছে এন এটাই আই ম্যাক্স এবং এটাই এন তাহলে এন ইকুয়াল টু 4 তার মানে একটা থোরিয়াম নাইট্রেট মলিকিউলে 4টে আয়ন আছে হ্যাঁ অ্যাকচুয়ালি থোরিয়াম নাইট্রেট দেখতে এরকম হয় এনও থ্রি হোল থ্রাইস তিনখানা নাইট্রেট আয়ন আর একটা টিএইচ থ্রি প্লাস আয়ন ঠিক আছে পরেরটা দেখো আ সলিউশন অফ কন্টেনিং 25.6 গ্রাম অফ সালফার ডিজলভড ইন 1000 গ্রাম অফ ন্যাপথলিন আচ্ছা ডেল্টা টিএফ দিয়েছে কেএফ দিয়েছে ফর্মুলা অফ সালফার বের করতে বলেছে ফর্মুলা অফ সালফার মানে আবারও ওই একই ব্যাপার ফর্মুলা মানে হচ্ছে একটা মলিকিউলের মধ্যে কতগুলো সালফারের অ্যাটাম আছে সেটা বের করতে বলেছে অ্যাকচুয়ালি অঙ্কটা করলে বুঝতে পারবে কী হয়েছে এখানে খুব ইন্টারেস্টিং অঙ্ক এবং খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক এটা দেখো তাহলে এরা ডেল্টা টিএফ দিয়েছে কত 0.68 আচ্ছা আইটা বের করে দেখি কী হয় আই কে কে এফ কত 6.8 আর মোলালিটি কত W2 × 1000 আচ্ছা W1ও হচ্ছে 1000 1000 গ্রাম ন্যাফথেলিন আর M2 সালফার সালফারের M2 কত লিখবো আমি 32 লিখে দিই এখানে তাই তো তাহলে এটা দেখো 10 হয়ে গেল এখানে এটা 10 হয়ে গেল তাহলে আই ইকুয়াল টু কত হবে আই ইকুয়াল টু 32/256 দেখো এটা 256 হয়ে গেল 32/256 তাহলে আমি এটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে দেখো আই এর ভ্যালু এখানে লেস দ্যান 1 অবশ্যই সুতরাং এখানে সালফার অ্যাটামসগুলো অ্যাসোসিয়েট হয়ে মলিকিউল তৈরি করে ফেলেছে একসঙ্গে অ্যাসোসিয়েটেড হয়ে গেছে এবার এটা কত হবে আসলে 8 হচ্ছে দেখো 1/8 হয়ে গেল তার মানে আই এর যা ভ্যালু বেরোলো সেটাই হচ্ছে এখানে এন হয়ে যাবে তাই না আই মিনিমামটাই হচ্ছে এখানে এন তাহলে আমরা বলতে পারি যে এন হচ্ছে 8 যেহেতু আলফার ভ্যালু কিছু বলা নেই মানে কত পার্সেন্ট ডিসোসিয়েট হয়ে বলা নেই সুতরাং আলফার ভ্যালু 1 সুতরাং আই যদি এত হয় তাহলে এনটা এটা তাহলে আমরা বলতে পারি যে 8টা অ্যাটম জুড়ে গেছে দিয়ে একটা সালফার মলিকিউল তৈরি করেছে সুতরাং ফর্মুলা হয়ে যাবে সালফার S8
ঠিক আছে। তো আজকের ভিডিওটা এটুকুই থাকবে, বিভিন্ন ধরনের প্রবলেম ভেন্ট অফ ফ্যাক্টর রিলেটেড সলভ করার চেষ্টা করলাম। তোমরা বইতে আরও বিভিন্ন ধরনের সমস্যা পাবে, এরকম সলভ করার চেষ্টা করো, তাহলে এই এই পার্টিকুলার সেগমেন্টটা কমপ্লিট হবে। আমরা এখানে এই চ্যাপ্টারটা শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন চ্যাপ্টার ইলেকট্রোকেমিস্ট্রি বা তড়িৎ রসায়ন নিয়ে। কিন্তু যাওয়ার আগে বলি যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমরা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। ওকে।